এতক্ষণ তো শুকনা কাশির কথা বললাম, আবার কারো কারো কাশির সাথে প্রচুর পরিমাণ কফ বের হয়। সেই কফে হলুদ রঙের থাকে, কফ পেকে যায়, কফে প্রচুর দুর্গন্ধ থাকে। তো এই ধরনের কাশিটা কী জন্য হয়? এইসব ক্ষেত্রে যেটা হয়, রুগীর ফুসফুসে পুরাতন কোনো ক্ষত থাকে। রুগীর হয়তো আগে টিবি হয়েছিল বা নিউমোনিয়া হয়েছিল, যার ফলে ফুসফুসে কিছু পার্মানেন্ট স্থায়ী ক্ষত আছে। ওই সব স্থায়ী ক্ষতর জায়গায় প্রায় ইনফেকশনে আক্রান্ত হয় এবং প্রচুর কফ তৈরি হয়। এই কফগুলা কাশির সাথে বের হয়ে আসে। আমরা এই রোগটাকে বলি ব্রঙ্কাইটিস। আবার কারো কারো ক্ষেত্রে ফুসফুসে যদি ফোড়া হয়ে থাকে, আমরা দেখছি যে আমাদের শরীরে বিভিন্ন জায়গায় ফোড়া হয়, খুব ব্যথা করে সেই সব জায়গায়, এবং ফোড়াতে প্রচুর পরিমাণ পুঁজ হয়। এরকম পুঁজ আপনার ফুসফুসেও হতে পারে। তো এই সব রোগীর ক্ষেত্রে প্রচুর পরিমাণ দুর্গন্ধযুক্ত কফ বের হয়। এটা তো বললাম প্রচুর পরিমাণ কফ বের হয় এরকম কাশির কথা। আচ্ছা, কাশির সাথে যে জিনিসটা বের হলে আমরা সবচেয়ে বেশি শঙ্কিত হই, সেটা হলো কাশির সাথে রক্ত যাওয়া। তো কাশির সাথে রক্ত যাওয়া এই বিষয়ক একটা ভিডিও আমাদের এই চ্যানেলে আরেকটি পর্বে দেখবেন, অর্থাৎ এই হেলথ কেয়ার বাংলায় কাশির সাথে কী জন্য রক্ত যায়, দয়া করে ওটি দেখে নেবেন। আচ্ছা, নিউমোনিয়ার কাশিটা কেমন হয়? নিউমোনিয়ার কাশিটা রুগী বলে যে হঠাৎ করে 10-15 দিন যাবৎ প্রচণ্ড কাশি, প্রচণ্ড জ্বর, এবং কাশি দিলেই আমরা বুকে ব্যথা পাই, শ্বাস নিতে গেলে বুকে ব্যথা পাই। লক্ষণটা এরকমই থাকে। এই কাশিটা প্রথমে শুকনা কাশি হতে পারে, পরে যেটা হয় যে কফের সাথে জং ধরা থুতু বের হয়। জং ধরা অর্থাৎ মরিচা পড়া থুতু, এই ধরনের রং বের হয়। অর্থাৎ ব্যাকটেরিয়ার কারণে নিউমোনিয়া হয়, তারা আমাদের রক্তের ধরনটাকে পরিবর্তন করে দিচ্ছে, যার ফলে নিউমোনিয়াতে যে যখন কফটা বের হয় আমরা বলি ডাস্টি স্পুটাম, অর্থাৎ জং ধরা কফ। তো নিউমোনিয়াতে এই ধরনের আপনি কফ পাবেন, এবং রুগী দেখা যাবে যে কাশি দিতে গেলে বুকে হাত দিচ্ছে, অর্থাৎ কাশি দেওয়ার সাথে সাথে সে বুকে ব্যথা পায়। তো ফুসফুসের নানা রোগ সম্বন্ধে কাশি একটা পরিচিত লক্ষণ, কিন্তু ফুসফুস বহির্ভূত কিছু কারণ আছে, সেগুলিতেও এরকম কাশি হতে পারে। এর মধ্যে আমি কয়েকটি ইতিমধ্যে বলে ফেলেছি, যেরকম ওষুধের কারণে অথবা অ্যালার্জিজনিত সর্দির কারণে কাশি হতে পারে, সাইনোসাইটিসের কারণে কাশি হতে পারে, এগুলো আমরা বলে ফেলেছি। তো আপনি জেনে অবাক হবেন যে হার্টের রোগের কারণেও ফুসফুসে কাশি হয়। কাশিটা যেরকম যদি রুগী হার্ট ফেলিউর হয়, হার্ট ফেলিউর হলে যেটা হয় ফুসফুসে পানি জমে, আমরা বলি পালমোনারি ইডিমা। এই ধরনের রুগীর ক্ষেত্রেও কাশি হতে পারে, এবং এই কাশিটা সবচেয়ে বেশি হয় রুগী যদি শুয়ে থাকে, তখন সে এই কাশিটা বেশি হয়, এবং শুলে শ্বাসকষ্টটা এতটাই বাড়ে রুগী বলে আমি শুতে পারি না, আমি 3-4 রাত যাবত শুতে পারতেছি না। তখন মনে করতে হবে যে তার হার্ট ফেলিউরের কারণে তার ফুসফুসে পানি আসছে কিনা। রুগী বলে আমাকে 3-4টা বালিশ মাথায় দিয়ে শুয়ে থাকতে হয়। এগুলো কিন্তু আমার হার্ট ঠিকমতো কাজ করছে না, এগুলি একটি লক্ষণ। হার্ট ফেলিউরের জন্য যে কাশিটা হয়, সেই কাশিতে ফেনা ফেনা কফ বের হয়, সাবানের ফেনার মতো কফ বের হয়, এবং রঙটা হয় কিছুটা লালচে। ফুসফুসে যদি হার্ট বাল্বের সমস্যা থাকে, আমরা অনেকেই জানি রিউমেটিক ফিভারে হার্টের বাল্বের সমস্যা হয়। তার মধ্যে যে বাল্বটি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় সেটা হলো মাইট্রাল বাল্ব। এই মাইট্রাল বাল্বে একটা রোগ হলো, এর কপাটিকা সংকুচিত হয়ে মাইট্রাল স্টেনোসিস হয়। এইসব মাইট্রাল স্টেনোসিস রোগী এদেরও প্রায় কাশি হতে পারে, এবং কাশির সাথে মাঝে মাঝে রক্ত যেতে পারে। তাহলে দেখলেন যে হার্টের বাল্বের সমস্যার কারণেও কিন্তু কাশির সাথে রক্ত যায় এবং কাশি হতে পারে। ঠিক আছে। আচ্ছা, আরেকটা কারণ, আপনি ডাক্তারের কাছে বললেন যে আপনি অ্যাসিডিটি সমস্যায় ভুগছেন। ডাক্তার বললেন যে আপনার ফুসফুস তো ভালো আছে, আপনার অ্যাসিডিটি সমস্যার কারণেই আপনার কাশি হচ্ছে। আপনি তো আকাশ থেকে বললেন অ্যাসিডিটির কারণে কাশি, এটা কিভাবে সম্ভব?
আপনারা হয়তো জানেন যে আমাদের শ্বাসনালী সামনে দেখাই যাচ্ছে শ্বাসনালী, এর পিছনেই থাকে খাদ্যনালী। তো পাকস্থলী এবং খাদ্যনালী একটি রোগ, আমরা বলি জার্ড, অর্থাৎ গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ। তো আপনি যদি অ্যাসিডিটিতে আক্রান্ত হন, খুব বেশি ভরপেটে খান, অথবা আপনার খাদ্যনালী এবং পাকস্থলীর মাঝখানে যে স্ফিংক্টার থাকে, এই স্ফিংক্টার যদি দুর্বল হয়, তাহলে খাদ্যকণা আপনার খাদ্যনালী বেয়ে বা অ্যাসিডগুলি আপনার খাদ্যনালী বেয়ে গলায় চলে আসতে পারে, মুখটা তিতা করে দিতে পারে। তো কারো কারো ক্ষেত্রে এই মুখটা শুধু তিতাই করে না, যেটা করে সেটা হলো যে এই অ্যাসিডগুলা সামনের শ্বাসনালীতে চলে যায়, তখন রোগী ক্রমাগত কাশতে থাকে। এবং ইতিহাস নিয়ে দেখা যাবে এই ধরনের রোগীগুলা খাবারের সাথে তার কাশিটা সংযুক্ত, ভরপেটে খাওয়ার পরেই তার এই কাশির সমস্যা হচ্ছে। তো আমরা এই ধরনের রোগীদের ক্ষেত্রে বলি যে আপনারা ভরপেটে খাবেন না, হ্যাঁ, কিছুটা পাকস্থলী খালি রাখুন এবং খেয়ে শুয়ে পড়বেন না। রাতে শোয়ার আগে 2 ঘন্টা আগে খাওয়া দাওয়া শেষ করেন, তারপরে বিছানায় যান। তো কাশি সম্বন্ধে আজকে অনেক কথাই বলা হলো, এর বাইরেও অনেক কারণ রয়েছে। তবে প্রচলিত যেসব কারণে, সাধারণ যেসব কারণে কাশি হয়ে থাকে, আজকে সেগুলো বিষয় নিয়েই আমরা আলোকপাত করলাম। ভবিষ্যতে এই বিষয়ে আমরা আরও আলোচনার আশা রাখি। সবাইকে ধন্যবাদ।